হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে চলে আসছি আলমডাঙ্গা বাইক হাটে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন বা বিক্রয় করবেন, এখানে কিন্তু আপনারা আসতে পারেন। এখানে কেনা বেচা বা এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধাও আছে। যদি আপনাদেরকে ফার্স্টে একটি গাড়ি দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন ইয়ামাহা কোম্পানি ইয়ামাহা ভার্সন 2। গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে। যদি একটু সামনের টায়ারটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন সামনের টায়ারটাও কিন্তু অনেক সুন্দর আছে। তো ভাই, এই ইয়ামাহা কোম্পানি গাড়িটার কাগজের কি অবস্থা? এটা আছে হাফ ফুল টাকার কাগজ করা আছে। ফুল টায়ার কাগজ, তাই তো? জি। এটা নাম্বার কোন জায়গার? নাম্বার চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা নাম্বার, তাই তো? এটা চালানো আছে কত কিলোমিটার ভাই? চালানো আছে 12,000 কিলোমিটার। 12,000 কিলোমিটার, তাই তো? জি। যদি আপনাদেরকে একটু এই সাইড থেকে দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা অনেক সুন্দর আছে। তো গাড়িটার দাম দিচ্ছেন কত টাকা? দাম আছে 2 লাখ টাকা। দাম দিচ্ছেন 2 লাখ টাকা, তাই তো? জি। চাইলে তো দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ, দামদার করার সুযোগ আছে। পাশে আরো একটি গাড়ি দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানি হোন্ডা এক্স ব্লেড। আপনারা যারা হোন্ডা এক্স ব্লেড বাইকটা খুঁজে থাকেন, এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই হোন্ডা এক্স ব্লেডের কাগজের কি অবস্থা ভাই? এটা হাফ টাকার কাগজ। হাফ টায়ার কাগজ, তাই তো? এটা আছে নাম্বার কোন জায়গার? চুয়াডাঙ্গা নাম্বার। চুয়াডাঙ্গা নাম্বার। এটা কত সালের বাইক ভাই? এটা আছে 19 সালের বাইক। এটা 19 সালের বাইক, তাই তো? এটা চালানো আছে আপনার কত কিলোমিটার? এটা 9,000 চালানো আছে। 9,000 প্লাস চালানো আছে। 9,000 প্লাস। এটার দাম দিচ্ছেন কত টাকা? এটার দাম দিয়েছে 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকা। চাইলে তো দাম দর করার সুযোগ আছে। দামদার করার সুযোগ আছে। পাশে আরেকটি গাড়ি দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানি টিভিএস 4V। আপনারা যারা টিভিএস কোম্পানি 4V বাইকটা খুঁজে থাকেন, এটি কিন্তু অবশ্যই দেখতে পারেন। এই 4V গাড়িটার কাগজের কি অবস্থা ভাই? এটা ফুল টাকার কাগজ, মেহেরপুর নাম্বার। ফুল টায়ার কাগজ, মেহেরপুর নাম্বার। এটা কত সালের বাইক ভাই? এটা আছে 18 সালের বাইক। 18 সালের বাইক, তাই তো? এটা চালানো আছে কত কিলোমিটার ভাই? এটা 22,000 কিলো চলা। 22,000 প্লাস চালানো আছে। এই 4V গাড়িটার দাম দিচ্ছেন কত টাকা? এটার দাম আছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা। পাশে আরেকটি গাড়ি দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানি টিভিএস অ্যাপাচি মোটর অ্যালয়ডিং লেটেস্ট একদম। এই আইটার কাগজের কি অবস্থা ভাই? এটা ওয়ান টেস্ট, তাই তো? এটা কোন শোরুমের বাইক? এটা আছে মোল্লা মোটর। মোল্লা মোটরসের গাড়ি, তাই তো? চাইলে তো নাম পরিবর্তন করা যাবে। জি। এটা চালানো আছে কত কিলোমিটার? এটা চালানো আছে 8,000 কিলোমিটার। 8,000 প্লাস চালানো আছে। এটার দাম দিচ্ছেন কত টাকা? এটার দাম দিয়েছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা। চাইলে দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। পাশে আরো একটি গাড়ি দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানি হোন্ডা টিগার। আপনারা যারা টিগার গাড়িটা নিবেন বা নেবার কথা ভাবছেন, এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এস টিগারে কি অবস্থা ভাই কাগজের? স্টিকারে একটা কিস্তি দিলে ফুল হবে। একটা কিস্তি দিলে ফুল হবে। এটার নাম্বার কোন জায়গার? এটা নাম্বার চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা নাম্বারের কাগজ, তাই তো? জি। এটা চালানো আছে কত কিলোমিটার? 26,000। 26,000 প্লাস চালানো আছে। 26,000 প্লাস। এটার দাম দিচ্ছেন কত টাকা? এটার দাম আছে 1,05,000। 1,05,000 টাকা। চাইলে তো দাম দর করার সুযোগ আছে। সুযোগ আছে। এখন সপ্তাহে রোজ শুক্রবার কিন্তু ঘাট। সেই ক্ষেত্রে যদি আপনাদের কাছে কেউ গাড়ি কিনতে আসে বা বিক্রয় করতে আসে, সেই ক্ষেত্রে আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দিলে ভালো হতো। আমাদের দোকানের লোকেশন আছে আলমডাঙ্গা হাই রোড, কলেজ মোড়, ফাতেমা টাওয়ারের সামনে, জাহাঙ্গীর অটো। জাহাঙ্গীর অটো, তাই তো? জি। আপনাদের এখানে গাড়ি কেনা বেচা বা এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধাও আছে। হ্যাঁ, সুযোগ সুবিধা। একটি গাড়ি দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ কোম্পানি বাজাজ পালসার। আপনারা যারা পালসার বাইকটা খুঁজে থাকেন, এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই পালসারের কি অবস্থা ভাই? পালসার ফুল টাকা কুষ্টার নাম্বার। ফুল টাকার গাড়ি, কুষ্টিয়া নাম্বার, তাই তো? জি। এটা চালানো আছে কত কিলোমিটার? এটা চালানো আছে এটা চালানো আছে কত কিলোমিটার ভাই? 38,000 প্লাস। 38,000 প্লাস চালানো আছে, তাই তো? এটা দাম দিচ্ছেন কত টাকা? এটার দাম আছে 1,10,000 টাকা। এটা নাম্বার কোন জায়গা? এটা কুষ্টার নাম্বার। ফুল টাকার কাগজ। ফুল টাকার কাগজ। এখানে আরেকটি বাইক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন আরটিআর। আপনারা যারা আরটিআর বাইকটা খুঁজে থাকেন, এটা কি 160? এটা 160। এটার কাগজের কি অবস্থা? এটা হাফ টাকার কাগজ। হাফ টায়ার কাগজ, তাই তো? এটা নাম্বার কোন জায়গার? কুষ্টার নাম্বার। কুষ্টিয়া নাম্বার। এটা চালানো আছে কত কিলোমিটার? এটা চালানো আছে 31,000 কিলোমিটার। মাত্র 31,000, মানে প্লাস আছে, তাই তো? প্লাস। এটার দাম দিচ্ছেন কত টাকা? এটার দাম দিয়েছে 1,10,000 টাকা। 1,10,000 টাকা। চাইলে দাম দর করার সুযোগ আছে। সুযোগ আছে। যদি আপনাদের মোবাইল নাম্বারটা বলে দিতেন, সেই ক্ষেত্রে আমাদের মানে দর্শকদের সুবিধা হতো। আপনাদের মোবাইল নাম্বারটা বলেন। 01766467347। তাই তো? এখানে আরো একটি বাইক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ কোম্পানি বাজাজ ডিসকভার 125। আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই ডিসকভার 125 এর কাগজের কি অবস্থা ভাই? এটা হাফ টাকার কাগজ, মেহেরপুরের নাম্বার। হাফ টায়ার কাগজ, মেহেরপুর নাম্বার, তাই তো? জি। এটা আপনার কত সালের বাইক? এটা হচ্ছে 20 সালের বাইক। 20 সালের বাইক, তাই তো? জি। এটা দাম দিচ্ছেন কত টাকা? এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা। চাইলে দাম দর করার সুযোগ আছে। সুযোগ আছে।
এখানে আরো একটি বাইক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন হিরো কোম্পানি হিরো হাঙ্ক। আপনারা হিরো হাঙ্ক এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এটা চালানো আছে কত কিলোমিটার ভাই? 14,000 কিলোমিটার। 14,000 প্লাস চালানো আছে। জি। এটা কত সালের বাইক? এটা আছে 21 সালের বাইক। এটা নাম্বার কোন জায়গা? এটার নাম্বার হচ্ছে চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা নাম্বার, তাই তো? এটা হাফ টাকা না ফুল টাকা? এটা হাফ টাকা। হাফ টাকার গাড়ি। এটা চালানো আছে কত? 14,000। 14,000 প্লাস চালানো আছে। এই হাঙ্গারিটার দাম দিচ্ছেন কত টাকা? 1,15,000। 1,15,000 টাকা চাইলে দাম দর করার সুযোগ আছে। সুযোগ আছে। এখানে আরো একটি বাইক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন হিরো কোম্পানি হিরো স্প্লেন্ডার প্লাস, নিউ মডেল একটি বাইক। আপনারা চাইলে এই বাইকটাও দেখতে পারেন। এটার কাগজের কি অবস্থা? এটা হচ্ছে ব্যাংক ড্রপ করা আছে। এটা ব্যাংক ড্রপ করা আছে, চাইলে যে কোনো জেলার নাম্বার করা যাবে। নাম্বার করা যাবে। চালানো আছে কত কিলোমিটার? এটা চালানো আছে 13,000 কিলোমিটার। 13,000 প্লাস চালানো আছে। এটার দাম দিচ্ছেন কত টাকা? এটার দাম চাচ্ছে 90,000 টাকা। 90,000 টাকা। এখানে আরো একটি বাইক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানি টিভিএস মেট্রো প্লাস। এই বাইকটাও আপনারা দেখতে পারেন। এই মেট্রো প্লাসের কাগজের কি অবস্থা ভাই? মেট্রো প্লাস হাফ টাকার কাগজ। হাফ টাকার কাগজ, তাই তো? জি। এর নাম্বার কোন জায়গা? চুয়াডাঙ্গা নাম্বার। চুয়াডাঙ্গা নাম্বার। এটা চালানো আছে কত কিলোমিটার? 30,000 প্লাস। 30,000 প্লাস চালানো আছে। তো এই মেট্রো প্লাস গাড়িটার দাম দিচ্ছেন কত টাকা? মেট্রো প্লাস গাড়িটার দাম চাচ্ছে 72,000 টাকা। মাত্র 72,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মেট্রো প্লাস। ডিস্ক ব্রেক। এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আলমডাঙ্গা পুরাতন বাইক হাটে চলে এসেছি। এখানে কিন্তু সব ধরনের সর্বপ্রকার বাইক পাওয়া যায়। এই হাটটি রোজ শুক্রবার দুপুর 12টা হতে সন্ধ্যা 7টা পর্যন্ত কিন্তু এই হাটটা প্রতি শুক্রবার বসে থাকে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন বা কিনবার কথা ভাবছেন, এখানে কিন্তু সব ধরনের সব কোয়ালিটি বাইক পাওয়া যায়। আপনারা একবার হলো এই পুরাতন বাইক হাটটিকে ঘুরে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।